নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। আজ আমি বানাবো চিকেনের পাতলা ঝোল। তো কড়াইটা গরম বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিয়ে এখানে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আজ রান্নাটা করছে আমার শাশুড়ি মা। এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে বেশ ভেজে তুলে নিচ্ছে। তো দেখুন আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছে। এখানে দিয়ে দিচ্ছে তেলের মধ্যে সামান্য একটু নুন আর দুটো তেজপাতা দিয়ে এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিল পরিমাণ মতো, সামান্য একটু নুন দিয়েছে, আর দিয়েছে টমেটো কুচি দিয়ে বেশ নাড়াচাড়া করে এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এখানে বেশ আর একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবে যাতে টমেটোটা গলে যায়। তো দেখুন টমেটোটা কিন্তু গলে গেছে। এবার দিয়ে দেবে আদা রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছে। কষিয়ে এখানে এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে আবার একটু নুন দিল। এখানে আপনার নুনটা একটু বুঝে দেবেন। দিয়ে একটু চাপা দিয়ে এবার মাংসটা কষিয়ে নেব। দেখুন মাংসটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখুন আলুটা কিন্তু কষে গেছে। আলু মশলা আর চিকেনটা কি সুন্দর কষে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে জল। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। তো এখানে পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন ঝোলটা কিন্তু এবার ফুটে উঠেছে আমার। তো রবিবারের ডিনারে যদি হয় এরকম পাতলা পাতলা ঝোল আর তার সাথে গরম গরম রুটি, তো ডিনারটা কিন্তু জমে যাবে। তো এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এখানে এবার আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে এখানে আমি এবার নামিয়ে নেব। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। গরম গরম রুটি আর লাল লাল মাংসের ঝোল